মেরিয়ন বায়োটেক কোম্পানির ওষুধ সেবনের পর 18 জন শিশুর মৃত্যু হয়। শুভ সন্ধ্যা প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আহ, চেষ্টা করি নিয়মিত আপনাদের সাথে কোনো না কোনোভাবেই কানেক্ট থাকতে, বিশেষ করে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। কন্টেন্ট তেমন খুব বেশি বড় করে তৈরি করা হয় না, বাট আপনাদের সাথে একটু কানেক্ট থাকার জন্য চেষ্টা করে। আহ, তার মধ্যে হচ্ছে কি কখনো কখনো বিনোদনমূলক কন্টেন্ট, কখনো বা একটু গুরুত্বপূর্ণ কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি। আজকে তেমনই একটি বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ যে মেডিসিন, যে সিরাপ, দুটো সিরাপ নিষিদ্ধ ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এই দুটো সিরাপ হচ্ছে কি কাশির, আপনারা জানেন এখন ঠান্ডা বা শীতকাল, এই শীত বা ঠান্ডার মধ্যেই কাশি বেশি হয় শিশুদের। সেই কাশির জন্য শিশুদেরকে আমরা সিরাপ খাওয়াই। এরকম দুটো গুরুত্বপূর্ণ যে দুটো সিরাপ নিষিদ্ধ ঘোষণা করা হলো। এবং এই দুটো সিরাপ নিষিদ্ধ ঘোষণা করার মূল কারণটা হচ্ছে কি, উজবেকিস্তান সহ আরও বেশ কয়েকটি দেশে এই দুটো সিরাপ খেয়ে অনেক শিশু মারা গেছে। এই তথ্য পাওয়ার পর তারা মনে করলো যে না, এটা খুবই নির্মমানের, এভাবে চলতে দেওয়া যায় না। তাই এই দুটো সিরাপকে তারা নিষিদ্ধ ঘোষণা করেছে। সিরাপ দুটির উৎপাদনকারী দেশ হচ্ছে কি ভারত। আমি একটু দেখেই দু একটা তথ্য আমি আপনাদেরকে বলি বা বিষয়টা একটু ক্লিয়ার করি। আমি ছবি দেখাবো যে আসলে কোন দুটো সিরাপ। আপনার সাথেই থাকুন আমার। যে ভারতীয় একটি কোম্পানির উৎপাদিত দুটি কাশির সিরাপ সেবনের বিষয়ে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। গত 11ই জানুয়ারি এই সংস্থাটি তাদের এই সতর্কবার্তাটি জানিয়েছেন। আহ, অর্থাৎ আন্তর্জাতিক এই সংস্থাটি, যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তারা বলছে যে ভারতের নয়ডা ভিত্তিক কোম্পানি মেরিয়ন বায়োটেকের উৎপাদিত দুটো কাশির সিরাপ উজবেকিস্তানের শিশুদের জন্য যাতে ব্যবহার করা না হয়। এখানে এটা একটু ইম্পর্টেন্ট যে উজবেকিস্তানের জন্য, অর্থাৎ তবে আমি কেন এই ভিডিওটি করছি বা আমি কেন আপনাদেরকে জানাচ্ছি এই কারণে, উজবেকিস্তানেও কিন্তু প্রচুর বাংলাদেশি আছে, তাদের পরিবার আছে, শিশুরা আছে। তাদের জন্য যাতে সহজ হয়, তারা জানতে যাতে খুব সহজ হয়, তাদের জন্য যাতে এই দুটো সিরাপ যাতে নেওয়া না হয় বা গ্রহণ করা না হয়। এমন বাংলাদেশেও কিন্তু এই সিরাপ দুটো কিন্তু আছে, আপনারা জানেন। আমি একটু পরেই ছবিতে দেখাবো কোন দুটো সিরাপ। এই দুটো সিরাপ এটা বাংলাদেশের জন্য কিন্তু এখনো কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়নি, তবে একটু সতর্ক থাকা ভালো। আহ, তারা তাদের ওয়েবসাইটে জানিয়েছে, WHO, যে মেরিয়ন বায়োটেকের উৎপাদিত নিম্নমানের চিকিৎসা পণ্যের গুণগত মান এবং নমুনা পরীক্ষায় প্রতিষ্ঠিত মানদণ্ড পূরণে ব্যর্থ হয়েছে, তাই এসব পণ্য মানহীন। উজবেকিস্তানে শনাক্ত হওয়া দুটো নিম্নমানের পণ্যের বিষয়ে, এটাকে বিষাক্ত পণ্য তারা কিন্তু বলছে, যে এই সতর্কতা জারি করা হয়েছে পণ্য দুটির বিষয়ে গত 22শে ডিসেম্বর, গেল যে বছর, তার ডিসেম্বরের 22 তারিখ WHO-র কাছে রিপোর্ট করা হয়েছিল উজবেকিস্তানের পক্ষ থেকে। ওই সতর্কবার্তায় আরো বলা হয় পণ্য দুটি হলো, দুটো সিরাপের নাম বলা হচ্ছে অ্যামব্রোনল সিরাপ ও DOK-1 ম্যাক্স সিরাপ। সে আপনারা হয়তো চিনতে পারছেন। আমি একটু একটু দেখাই যে ওয়েবসাইটে এই হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এখানে এই যে আসছে যে মেডিকেল প্রোডাক্ট অ্যালার্ট, তারপর তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যালার্ট সামারি। এই জায়গায় এসে আমি একদম আপনাদেরকে যদি একটু কার্সর দিয়ে দেখাই, এই যে কপি হলো, the two products are Ambronol syrup and DOK-1 Max syrup. The strained manufacturer of both products is Marion Biotech Private Limited. এই দুটোর ব্যাপারে বলা হচ্ছে। এই দুটো সিরাপ আমি একটু ছবিতে দেখাই, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, গুগলে গিয়ে তারপর আপনার দেখাচ্ছি। এমব্রোনেল
এই যে উজবেকিস্তানের ব্যাপার বিভিন্ন সাইটে অলরেডি আসছে। অ্যাম্ব্রোনিল আর হচ্ছে ডিওকে 1 ম্যাক্স, এই দুটো সিরাপ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটুকু বলছে যে এই সিরাপ দুটোর যেই প্রস্তুতকারক তারা এ পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি যে তারা এই দুটো নিম্নমানের নয় বা এই দুটো আসলেই মেডিসিন হিসেবে খাওয়ার উপযোগী, এই ব্যাপারে কোনো নিশ্চয়তা বিশ্ব স্বাস্থ্যকে তারা এখনো পর্যন্ত প্রদান করতে পারেনি, তাই এই দুটো সিরাপকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। উজবেকিস্তানে কাশির সিরাপ সেবনে বেশ কিছু শিশুর মৃত্যুর খবর প্রকাশিত হলে আলোচনায় আসেন নয়ডা ভিত্তিক ওষুধ প্রস্তুতকারী কোম্পানি মেরিয়ন বায়োটেক। ডব্লিউএইচও অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায় উজবেকিস্তানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জাতীয় মান নিয়ন্ত্রণ পরীক্ষাগারের নমুনা পরীক্ষায় দুটি সিরাপের অগ্রহণযোগ্য পরিমাণ ডাইথালিন গ্লাইকল ও ইথিলিন গ্লাইকল দূষক হিসেবে পাওয়া গেছে। এই দুটো খুবই খারাপ, বিষাক্ত দুটো জিনিস। এই দুটো পাওয়া যাওয়ায় এটা শিশুদেরকে আর ব্যবহার করার অনুমতি দিচ্ছে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সতর্কতায় আরও জানায় বা আরও বলা হয় এই অঞ্চলের অন্য দেশগুলিতেও এই দুটি পণ্যের বাজারজাতের অনুমতি থাকতে পারে। অন্যান্য দেশ ও অঞ্চলের বাজারেও পণ্য দুটি বিধি বহির্ভূতভাবে সরবরাহ করা হয়ে থাকতে পারে। জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক সংস্থাটি বলছে সতর্কতায় উল্লেখিত নিম্নমানের পণ্যগুলো অনিরাপদ। এসব পণ্যের ব্যবহার বিশেষ করে শিশুদের মারাত্মক অসুস্থতা কিংবা মৃত্যুর কারণও হতে পারে। গত 22 ডিসেম্বর উজবেকিস্তান অভিযোগ করে মেরিয়ন বায়োটেক কোম্পানির ওষুধ সেবনের পর 18 জন শিশুর মৃত্যু হয়। গত মঙ্গলবার কোম্পানিটির সনদ বাতিল করেছে উত্তরপ্রদেশের খাদ্য নিরাপত্তা ও ঔষধ প্রশাসন দপ্তর, অর্থাৎ ভারতের। তাই আমার মনে হয় ওষুধ বা এই যে কোনো মেডিসিন, বিশেষ করে খাবার দাবার, এগুলোর ক্ষেত্রে খুবই সতর্ক থাকা উচিত। আর শিশুদের ক্ষেত্রে তো আরও বেশি, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। সুতরাং একটু নিউজ আপডেট বা বিভিন্ন যে সাইটগুলো, এগুলোতে একটু চোখ কান খোলা রাখা উচিত যে আসলে কোন ওষুধ ডাক্তাররা লিখে দিচ্ছেন, এখন আপনিও খাওয়ালেন, এখন ডাক্তার হয়তো আজ থেকে 3 মাস আগে লিখলেন, বাট গত এক সপ্তাহের মধ্যেই তো অনেক পরিবর্তন হতে পারে, এক মাসের মধ্যে পরিবর্তন হতে পারে, গতকাল হতে পারে, আজকেও পরিবর্তন হতে পারে। তাই আপ টু ডেট একটা তথ্য প্রবাহের সাথেই আমার মনে হয় থাকা উচিত। এখন যদি বলেন যে না 3 মাস আগে তুমি ডাক্তার তো কাশির জন্য এই সিরাপটা দিয়েছেন, তাই আমি বাচ্চাকে এটা খাওয়াচ্ছি, তখনকার পরিপ্রেক্ষিতে হয়তো উনি দিলেন, বাট আজকের পরিপ্রেক্ষিতে তো উনি তো নাও দিতে পারেন এটা। তখন হয়তো এটা আপনার অসুখকে নিরাময় করেছে, বাট আজকের প্রেক্ষাপটে তো এটা নিরাময় নাও করতে পারে, বরং যে হিতে বিপরীত হতে পারে। আজকে আর না বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার সাথেই থাকবেন বা আমার এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, এবং যদি ভালো লাগে আপনাদের সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।